24 ঘন্টার ভিতরে আপনার 48 ঘন্টা বলেন সব সময় কাজ করতে পারবেন। এটা হোলসেলের ভিতরে খুচরা সুপার ওয়ান ব্র্যান্ডের একটা মেশিন। এটা হচ্ছে আপনার জাপান টেকনোলজির মেশিন, ডিক্সো মেশিন বলি এটাকে। পাওয়ারফুল এবং কি হাই কোয়ালিটির মেশিন। আমরা বিক্রিত মাল ফেরত পরিবর্তন করি, হালকা পাতলা কাট আমরা এরকম ইয়ে করে নকশা করে কাটতে হয়। কাস্টমার যদি টাকা যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনার এসকর্ট ব্র্যান্ড এবং এই তারপর সেনবক্স ব্র্যান্ড। এটা তো আপনার রেগুলেটর আছে, এটা তো আপনি ডান বাম ঘুরাতে পারবেন। খোদা করে লেখা দেখেন কি ও বাপরে, এটা তো অস্থির করে লেখা ভাই। জি আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম শাহিদ এন্টারপ্রাইজে। আর এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট মেশিনারিজের ক্ষেত্রে। মানে যে কোনো ধরনের মেশিনারি ইকুইপমেন্ট, সেটা হতে পারে যে কোনো ধরনের, সকল ধরনের মেশিন ইকুইপমেন্ট হচ্ছে নবাবপুর রোড ঢাকাতে পাওয়া যায়। আপনারা সবাই জানেন নবাবপুর রোড হচ্ছে বিখ্যাত একটি মার্কেট, পাইকারি মার্কেট এটা। তবে এখানে আসলে আপনারা খুচরাও নিতে পারবেন। তো আজকে চলে আসছি শাহিদ এন্টারপ্রাইজে। ভাইদের শপের অ্যাড্রেস সবাইকে বলে দিতেন ভাই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার 42 নম্বর মার্কেট, 1 ও 2 নম্বর হচ্ছে আমাদের দোকান। আপনারা যারা গুলিস্তান দিয়ে আসবেন, সরাসরি গুলিস্তান থেকে নবাবপুর রথখোলা মোড়ে আসবেন। নবাবপুর রথখোলার মোড়ে এসে কাউকে জিজ্ঞেস করবেন ভাই দাউদ সেন্টার মার্কেট কোনটা, দাউদ সেন্টার অথবা 42 নম্বর মার্কেট কোনটা। 42 নম্বর মার্কেটে এসে ঢুকতে প্রথম যে দুইটা দোকান, ওই দুইটা দোকানই আমাদের। ওকে, সো গাইস আজকে আমরা দেখাবো হচ্ছে মূলত কাঠ কাটার যে মেশিন গুলো রয়েছে, মানে কাঠের জন্য যে কাঠ কাটার জন্য যে মেশিনগুলো দরকার হয় সব ধরনের আইটেম, কাঠ এবং ফার্নিচার। তো ভাই আপনার নামটা কি? আমার নামটা সোহান ভাই। সোহান ভাই, আপনার শপের নাম হচ্ছে শাহিদ এন্টারপ্রাইজ। আপনারা কি হোলসেল করেন? জি ভাই, আমরা হোলসেল এবং খুচরা দুটোই করি। ওকে, আপনাদের এই মার্কেট তো ভাই বাংলাদেশের মধ্যে বিখ্যাত এবং পপুলার একটা মার্কেট, পাইকারি মার্কেট, রাইট? সবচেয়ে বড় একটা মার্কেট মেশিনারিজের ক্ষেত্রে, যে কোনো ধরনের মেশিন ইকুইপমেন্ট পাওয়া যায়। তো তার মানে হচ্ছে যারা কাস্টমার ভাইরা আছেন তারা কিন্তু এখান থেকে নিলে কম দামে পাবে, তাই তো? জি জি। তো চলেন প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো বলেন। প্রথমে আমরা এই প্লেনার মেশিন থেকে শুরু করি। এটা আসলে সাধারণত আমরা প্লেনার মেশিন বলে থাকি অথবা আবার রামদা মেশিন বলে থাকি। রামদা অথবা প্লেনার মেশিন। আচ্ছা আচ্ছা। এটা সাধারণত আপনার কাঠ চাষের কাজে ব্যবহার হয়। প্রথমে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অরেঞ্জ ব্র্যান্ডের একটা মেশিন। এটা হচ্ছে আপনার 220 ভোল্ট, মানে আমরা সাধারণ বাসাবাড়ির যে লাইন, ওই লাইনে আমরা এটা ব্যবহার করতে পারবো। ওকে। এবং কি এটা ওয়াট হচ্ছে আপনার 2200 ওয়াট। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে 2200 ওয়াট। এটা হচ্ছে অরেঞ্জ ব্র্যান্ডের একটা মেশিন। এটা হচ্ছে আমরা যারা এই দিনে 2-3 ঘন্টা মানে কাজ করব, মানে কাঠের কাজ করব বা কাঠ চাষের কাজ করব, এই মেশিন আমরা তাদের জন্য মানে করতে পারি, দিতে পারি। এটা বাজার মূল্য হচ্ছে মাত্র 2250 টাকা। 2250। এগুলো গ্যারান্টি আছে ভাই? এটা আমরা 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের মেশিনের প্রত্যেকটা এই মেশিনের ওয়ারেন্টি 3 বছরের। আচ্ছা, এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে আপনার সুপার ওয়ান ব্র্যান্ডের একটা মেশিন। এটা হচ্ছে আপনার জাপান টেকনোলজির মেশিন একটা। এটা এখানে লেখা আছে জাপান টেকনোলজি, জাপান টেক। আচ্ছা ওকে। এটা হচ্ছে যে আপনার এই 220 ভোল্টের একটা মেশিন এবং কি এটার ওয়াট হচ্ছে আপনার 1400 ওয়াট। এটা দিয়ে আমরা সাধারণত মানে যে কাঠের যে কাজগুলা বা ফার্নিচারের যে কাজগুলা, ওগুলো খুব সুন্দরভাবে করতে পারবো এবং কি মানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো এগুলা দিয়ে কাজ করে। আগে তো যে এমনি চাষতো, এগুলো আগে দুজন মিলে একটা করতো, এখন একে একটা মানে সেটআপ নিয়ে একে কাজ করতে পারবো। এর দাম কত? এটার দাম মাত্র 2350 টাকা। 2350। এটা হোলসেল রেট ভাই, খুচরা রেট ভাই? এটা ভাই হোলসেলের ভিতরে খুচরা রেট। হোলসেলের ভিতরে মানে হচ্ছে পাইকারি দরে খুচরা? জি জি জি। ওকে। আর যদি কেউ একদম অনেকগুলো পিস নেয় ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে প্রাইস কমে যাবে? জি জি, সেক্ষেত্রে আরো প্রাইস কমে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দেন, আপনারা কথা বলে নিতে পারবেন। এরপরে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে আপনার এই বস ব্র্যান্ডের একটা মেশিন। এটা কালারটা অনেক সুন্দর এবং কি এটা হচ্ছে আপনার 1500 ওয়াটের একটা মেশিন এবং এটা হচ্ছে 82 mm। এটা আরপিএম হচ্ছে আপনার 16000 আরপিএম একটা মেশিন। এটা হচ্ছে বস ব্র্যান্ডের। এটার বাজার মূল্য হচ্ছে মাত্র 2450 টাকা। 2450? জি জি। এবং কি এটা 3 বছর ওয়ারেন্টি রয়েছে। ভাই যে দামে বলছেন এর চেয়ে কম, মানে দাম ফিক্স নাকি কমানো যাবে? জি, কাস্টমারদের একটু হলো ছাড় দিতে হবে, কারণ কাস্টমার আপনার যদি আমি যদি একদম কম রেটে বলি না, কাস্টমার একটু হলো দামাদামি করবেই। আচ্ছা, তার মানে দামাদামি করার অপশন আছে? দামাদামি করার বেশি অপশন না, হালকা অল্প কিছু মানে আমরা কাস্টমারকে ডিসকাউন্ট দিতে পারবো। মোটামুটি ভাই মার্কেটের তুলনায় কমাই দিচ্ছেন না দাম? জি জি জি, আমি কমে দিচ্ছি অনেক। এরপর বলেন। এরপরে যে মেশিনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ওমেগা ব্র্যান্ডের একটা মেশিন। এটা হচ্ছে পুরো বডি হচ্ছে কালো বডি। এটা হচ্ছে আপনার এই 82 mm এর একটা মেশিন। এটা হচ্ছে আপনার 2500 ওয়াট। আচ্ছা, ও চমৎকার। নিচটা দেখেন কত সুন্দর। এর দাম কত পড়বে? এটা দাম হচ্ছে আপনার মাত্র 2350 টাকা। 2350। এরপরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্রোমন ব্র্যান্ডের একটা মেশিন এবং এটা হচ্ছে আপনার 220 ভোল্টের, মানে এগুলো আমরা সাধারণত যে বাসাবাড়ির যে লাইন, ওই লাইনে আমরা ব্যবহার করতে পারবো। এবং এটা হচ্ছে 2400 ওয়াটের একটা মেশিন। এটার দাম কত? এটার দাম মাত্র 2500 টাকা। 2500? জি, ঠিক আছে। আর এই মেশিনটা হচ্ছে যে আপনার এসকর্ট ব্র্যান্ডের একটা মেশিন। এটা খুবই পাওয়ারফুল এবং কি হাই কোয়ালিটির মেশিন। এটা যারা আপনার 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টায় কাজ করে, মানে সব সময় জি ফার্নিচারের কাজ করে না অনেকেই, মানে সারাদিন মানে বিভিন্ন দরজা ব্র্যান্ডগুলোতে কিন্তু সারাদিন কাজ হয়, ওইসব ব্র্যান্ডের এই কাজের জন্য এই মেশিনটা একদম মানে পারফেক্ট। এটা হচ্ছে এসকর্ট ব্র্যান্ডের একটা মেশিন।
এটা হচ্ছে যে আপনার এখানে লেখা আছে 220 ভোল্ট এবং কি মানে 240 ভোল্টের এতে এটা করতে পারবেন এবং এটা ওয়াট হচ্ছে যে আপনার 800 ওয়াট এবং কি এটা হচ্ছে 15000 আরপিএম। দাম কত? এটার দাম মাত্র হচ্ছে যে আপনার 4500 টাকা। 4500। জি, এটা খুবই হাই কোয়ালিটির মেশিন। জিনিস যেটা ভালো দাম তো একটু বেশি। এবং কি এই মেশিনগুলো হচ্ছে 3 বছর ওয়ারেন্টি আর এই মেশিনের হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছর। ওকে, এরপর যে মেশিনগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জিগসো মেশিন বলি এটাকে। কি মেশিন ভাই? জিগসো মেশিন। জিগসো, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা হচ্ছে আমরা বিভিন্ন সময় ওই পাতলা কাঠ বা মোটা কাঠ, হালকা পাতলা কাঠ আমরা এরকম করে নকশা করে কাটতে হয়। এই মেশিনগুলো দিয়ে এখানে ব্লেড লাগাইয়া এই মেশিনগুলো দিয়ে কাটে আর কি। ওকে ওকে, চমৎকার চমৎকার। এটা হচ্ছে আপনার সেনবক্স কোম্পানির একটা মেশিন। এটা খুবই পাওয়ারফুল এবং হাই কোয়ালিটি। এটা দেখতে যেরকম সুন্দর, এটা কোয়ালিটি ঠিক একই রকম। চমৎকার। আচ্ছা আচ্ছা। এটা ওয়াট হচ্ছে যে আপনার এই 650 ওয়াট। দাম? এটার দাম মাত্র হচ্ছে যে আপনার এই 3200 টাকা। 3200 টাকা, ঠিক আছে। এরপর এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার এক্সপোর্ট ব্র্যান্ডের একটা মেশিন। এটা হচ্ছে আপনার যারা আমরা ছোটখাটো টুকিটাকি কাজের জন্য মানে একটা ছোটখাটো বাসাবাড়ি কাজের জন্য অথবা টুকটাক কাজের জন্য আপনার মেশিন খুঁজি, তাদের জন্য এই মেশিনটি। আচ্ছা, এটা বাজার মূল্য মাত্র 1950 টাকা। 1950। জি, এবং এটারও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এসকর্ট ব্র্যান্ডের একটা জিগসো মেশিন। এগুলো কি যে পুরো যেগুলো আছে এটা আছে? এটা হচ্ছে রেগুলেটর। এটাতে আপনি মানে স্পিডটা কমাতে বাড়াতে পারবেন। আচ্ছা আচ্ছা। এটা আমাদের প্রত্যেকটা জিগসো মেশিনে এটা রেগুলেটরটা আছে। ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই। হ্যাঁ, এটাও আপনার মানে খুবই পাওয়ারফুল একটা মেশিন, এসকর্ট ব্র্যান্ডের মেশিন। এটা দিয়ে আমরা যারা মানে সবসময় মানে রেগুলার কাজ করতে চাই বা রেগুলার কাজ হবে তাদের জন্য আমাদের এই মেশিনগুলো। ওকে, এগুলো মানে সব কাটমাট কাটার জন্য। জি জি জি, ঠিক আছে, নকশা করার জন্য। জি জি। এটার প্রাইস কত পড়বে ভাইজান? এটার প্রাইস মাত্র আপনার 2450 টাকা। এবং এটারও কমাই দেন? জি জি ভাই, কমাই দিচ্ছি ভাই। ওকে, এটা এবং কি 3 বছর ওয়ারেন্টি রয়েছে। ওকে, এরপর ভাই? এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ওমেগা ব্র্যান্ডের একটা মেশিন। মেশিনটা দেখতে খুবই সুন্দর। ভাই ওমেগা তো একটা ব্র্যান্ড? জি জি, ওমেগা একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আপনার সকল ধরনের আছে, ড্রিল মেশিন থেকে শুরু করে আপনার সব রকমের মেশিন আছে। আচ্ছা, ওমেগা ব্র্যান্ড নিলে ভালো হবে নাকি? জি, হবে। ওকে, তো আপনি কোনটা সাজেস্ট করেন? আপনি যেহেতু বিক্রি করেন, আপনার কাস্টমারের জন্য যদি টাকার কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে কোনটা সাজেস্ট করবেন? কাস্টমার যদি টাকা যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনার এসকর্ট ব্র্যান্ড এবং এই তারপর সেনবক্স ব্র্যান্ড। ওকে, এই দুটো ব্র্যান্ড হচ্ছে আপনার হাই কোয়ালিটির মেশিন এবং এটা দিয়ে আপনি 24 ঘন্টার ভিতরে আপনার 48 ঘন্টা বলেন অথবা আপনার মানে 24 ঘন্টার ভিতরে মনে করেন যে অর্ধেক দিনের অর্ধেক সময় 12 ঘন্টা এই মানে সব সময় কাজ করতে পারবেন এটা। ওকে, সো এটার ভাই এই যেটা দেখেন এটার লাস্ট প্রাইস কত ওমেগা? এটার প্রাইস হচ্ছে আপনার এই 2350 টাকা। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার সেন্টার মেশিন। এটাও আপনার প্লেনার মেশিনের মতো এরকম কাজের জন্য ব্যবহার হয় আর কি। এই মেশিনের বাজার মূল্য মাত্র আমরা নির্ধারণ করেছি যে আপনার 2350 টাকা। 2350? জি, এটাও আপনার ইলেকট্রিক একটা মেশিন। এটা একদম হালকা, এটা দিয়ে কাজ করতে একদম অনেক সুবিধা আছে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হালকার জন্য কাজের মধ্যে পাওয়া যায়। আবার অনেক সময় আমাদের এই মানে কাঠ পানির কাজের জন্য এই ড্রিল মেশিনের প্রয়োজন পড়ে। এখানে যে ড্রিল মেশিনটা আছে এটা হচ্ছে ছোট বডির ভিতর আপনার এই বিভিন্ন আমাদের দরজা বলেন বলেন আমাদের বিভিন্ন সময় এগুলো ছিদ্র করতে হয়। আচ্ছা, এইটা হচ্ছে ছোট বডির একটা মেশিন। এটাতে আপনার রেগুলেটরও আছে এবং এটাতে ডান বাম ঘোরানোর জন্য আছে, মানে ডানও ঘুরবে এটা বামে ঘুরাতে পারবেন। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে সেনবক্স ব্র্যান্ডের একটা মেশিন। এর দাম কত পড়বে? এই মেশিনের দাম মাত্র হচ্ছে আপনার 2650 টাকা। এটা হাই কোয়ালিটির মেশিন ভাইয়া, হাই কোয়ালিটির মেশিন, রাইট। এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে অনি ব্র্যান্ডের একটা মেশিন। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার রেগুলেটর আছে, এটা তো আপনি ডান বাম ঘুরাতে পারবেন। ওকে, তবে এটার বাজার মূল্য হচ্ছে মাত্র হচ্ছে আপনার এই 1250 টাকা। 1250? জি, এবং এটা বড় মেশিন ভাই? জি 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 ভাই, কেমন মাল ভালো আপনার টুকিটাকি কাজের জন্য, বাসাবাড়ি কাজের জন্য অথবা যারা হালকা পাতলা কাজ করে তাদের জন্য এই মেশিনটা। এটা কিন্তু এবার এটার 1 বছর ওয়ারেন্টি রয়েছে। 1 বছর ওয়ারেন্টি রয়েছে? জি। ওকে, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একে ব্র্যান্ডের একটা মেশিন। একে ব্র্যান্ড, আচ্ছা আচ্ছা। এটাও আপনার হচ্ছে এই 2000 ওয়াটের একটা মেশিন। এটা হচ্ছে 13 মিলি। আচ্ছা আচ্ছা, এবং 3000 আরপিএম এর একটা মেশিন। এটা আমরা সাধারণ বাসাবাড়ির কাজের জন্য, টুকটাক কাজের জন্য বলেন, আমাদের প্রফেশনাল কাজের জন্য বলেন, এই মেশিন আমরা ব্যবহার করতে পারি। ঠিক আছে, এই মেশিনটার বাজার মূল্য নির্ধারণ করেছি মাত্র 1450 টাকা। 1450? জি, এবং এটাতে 3 বছর ওয়ারেন্টি রয়েছে। 3 বছর ওয়ারেন্টি আছে। ওকে, এরপরে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একদম ছোট বডির একটা মেশিন, স্কাই ব্র্যান্ডের। আচ্ছা, এটা আমরা যে টুকিটাকি ছোট বডি ভাই, দেখতে কিউট লাগছে। কাজ কেমন? কাজ অনেক হাই কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে আমরা বিভিন্ন সময় ওই কাঠের ওয়ার্ড্রপ তৈরি করি, তখন আমাদের ওই তালামালা এগারো লেগে আপনার বিভিন্ন সময় ছিদ্রমিদ্র করতে হয়, নাটরাত লাগাতে হয়, তখনকার কাজের জন্য আমাদের এই ছোট মেশিনটি। এর দাম কত? এটার দাম মাত্র আপনার 1250 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আমরা এটাকে সার্কুলার মেশিন বলি। সার্কুলার? জি, সার্কুলার মেশিনটা দিয়ে আপনার এখানে একটা ব্লেড আছে সোয়া, এটা হচ্ছে এটা সাইজ হচ্ছে আপনার 9.5 ইঞ্চি। এখানে ব্লেড আছে, ব্লেডে লাগিয়ে আমরা এই মানে গাছ টাছ কাটি, তারপর আবার সেট করে, তারপর আবার আপনার টেবিলের উপর সেট করে আমরা এটার উপরে আনতে পারি। হ্যাঁ, নিখুঁতভাবে কাটে যেটা। জি জি জি। এটার দাম কত পড়বে ভাই? এটার দাম হচ্ছে এটা 9.5 ইঞ্চি, তো এটা একদম বরাবর এই খোদা করে লেখা আছে, দেখেন কি, ও বাপ রে, এটা অস্থির করে লেখা ভাই। জি, এর দাম কত ভাই? এটার বাজার মূল্য মাত্র 4500
টাকা। 4500, এটা ভালো লাগছে, দাম কমের ভিতরে মেশিন বড়, জি কাজ বেশি কিন্তু এটা। জি জি। ওকে, সো দেখতে পাচ্ছেন গাইস, এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের মেশিন ছিল। এছাড়াও কিন্তু ভাইদের শপে কিন্তু কি কি পাওয়া যায় ভাই? এছাড়া আমাদের শপে আপনার গ্যান্ডিং মেশিন থেকে শুরু করে ড্রিল মেশিন থেকে শুরু করে আপনার কাঠ ফার্নিচারের কাজ বলেন, থাই গ্লাসের কাজ বলেন, ফুড প্যাকেজিং এর বলেন, সব রকমের মেশিন আমাদের কাছে পাবেন। ওকে, সরাসরি এখানে এসে তাদের সাথে কথা বলে যে কোন ধরনের প্রোডাক্ট নিতে পারবে। আর তাছাড়া আমরা বিক্রিত মাল ফেরত পরিবর্তন করি। বিক্রিত মাল ফেরত পরিবর্তন করি। এটা শুধু আমাদের মুখের কথা না, এটা হচ্ছে আমাদের মানে ক্যাশ মেমোতে লেখা আছে। ক্যাশ মেমোতে লেখা কি মানে কি করবে, মানে কেন এটা হচ্ছে যে আপনার কোনো কারণে যদি কাস্টমার যদি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর দেখতেছে যে এর কাজ হইতাছে না, ও মানে কাজ হচ্ছে না, বিক্রিত মাল ফেরত এবং পরিবর্তন করা হয়। আচ্ছা, মানে আমি এই মেশিনটা নিছি, এই মেশিনটা আমি কাজ হচ্ছে না, আমি অন্য মেশিন নিতে চাই, নিতে পারবো, সেই ক্ষেত্রে আমি মেশিনটা ফেরত নিতে পারবো। জি জি জি। ওকে, তবে মেশিনের কোনো রকম ব্যবহার করা যাবে না, মনে করেন স্পট পালানো যাবে না। বুঝছি বুঝছি। যদি একদম ভালোভাবে রাখে তাহলে আমরা সেই ক্ষেত্রে আমরা মেশিনটা রিটার্ন নিয়ে ওনার টাকা ওনাকে বুঝিয়ে দিতে পারবো। ওকে, তো গাইস আমি ভাইয়াদের শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নম্বরে ফোন করার মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে সরাসরি শপে এসে দেখে নেওয়াটাই বেটার, যদি আসতে পারেন সবচেয়ে ভালো। আর যদি না আসতে পারেন তাই ভাইয়ের সাথে কথা বলে যেখান থেকেই চান না কেন, যেই মেশিনই চান নিতে পারবেন, তবে সবচেয়ে কম দামে নিতে পারবেন। কারণ হচ্ছে ভাইয়েরা হোলসেল করে, এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত এবং এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মেশিনারিজ মার্কেট। মানে এখান থেকে কম আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র ভাইয়ের দোকানে না, এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন যদি আপনি দামাদামি করেন অন্য অন্য মার্কেট বা ঢাকার বাইরের মার্কেটগুলো হচ্ছে কম পাবেন। কারণ ঢাকার বাইরের মার্কেটের যারা হোলসেলার ভাইরা রয়েছে তারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা বিক্রি করতেছে। সো বুঝতে পারতেছেন, আমি আর কথা বলাচ্ছি না, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া।